সালামু আলাইকুম। মিনিস্টার হাইটেক পার্কের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমি অনেক ভালো আছি। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি মিনিস্টার M252 মডেলের ফ্রস্ট ফ্রিজটি। তো আমি এই ফ্রিজটি নিয়ে আজকে ভিডিওতে বিস্তারিত বলবো। পুরো ভিডিও জুড়ে চলমান অফার, আকর্ষণীয় অফার, ঈদের অফার সকল কিছু নিয়ে আমি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা পুরো ভিডিওটি দেখুন এবং এই ফ্রিজটি কিনতে এবং মিনিস্টারের সকল প্রোডাক্ট সংক্রান্ত বিষয়ে জানতে আমাকে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি আপনাদেরকে যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, অন্যদেরকে দেখার এবং কেনার সুযোগ করে দিবেন। তো এটা দেখছেন উপরের অংশটুকু হচ্ছে ডিপ, এটার 60% হচ্ছে টোটাল ফ্রিজটার ডিপের অংশ। 252 লিটার ব্ল্যাকবেরি স্টার ফুল ম্যাচ কালারের ফ্রিজটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এটা দেখছেন ডিপের অংশ, ফ্রস্ট মডেলের ফ্রিজ, যাতে আইস হবে ব্ল্যাকবেরি ম্যাচ কালারের। এখানে দুটো স্ট্যান্ড দেওয়া আছে, আপনারা সেটাও কাজে লাগাতে পারবেন। দেখছেন আকর্ষণীয় কালারের ব্ল্যাকবেরি স্টার ফুল ম্যাচ মডেলের ফ্রিজটি। তো আপনাদেরকে আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। এবং আপনারা দেখছেন নরমালের অংশটুকু, এটা হচ্ছে নরমালের অংশ। টোটাল ফ্রিজটার 40% হচ্ছে এটার নরমালের অংশ। সারা বাংলাদেশের মিনিস্টারের সকল শোরুম থেকে আপনারা ক্যাশ এবং কিস্তি সুবিধা নিতে পারবেন। লকিং সিস্টেমটা আপনারা দেখলেন। তো এটার কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, সার্ভিস ফ্রি 5 বছর, স্পেয়ার পার্টসের গ্যারান্টি 4 বছর। আপনারা দেখছেন ভিটামিন প্রোটেক্টিভ, তাই খাবারের মান থাকে সুরক্ষিত। 100% গ্লাস ডোর, 6A কুলিং সিস্টেম, খুব দ্রুত ঠান্ডা হয়। এবং বড় একটি বিষয়, বিদ্যুৎ সাশ্রয়ী R-600a গ্যাস কম্প্রেসারে দেওয়া এবং ইএস টেকনোলজি ব্যবহৃত। 66% পর্যন্ত এটার বিদ্যুৎ সাশ্রয়। বিল্ট ইন স্টেবিলাইজার, আলাদাভাবে ভোল্টেজ স্টেবিলাইজার দরকার নেই। এবং এন্টি ফাঙ্গাল ডোর গ্যাসকেট এবং R-600a গ্যাস সারা বাংলাদেশের মিনিস্টারের সকল আউটলেট থেকে নিতে পারেন। এবং আমাকে আপনারা যে কোনো জায়গা থেকে কিনতে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদের ইনশাল্লাহ সহযোগিতা করার চেষ্টা করব। তো মিনিস্টার দেশীয় পণ্য, সারা বাংলাদেশের জেলা উপজেলায় আমাদের শোরুম রয়েছে। এন্টি ফাঙ্গাল ডোর গ্যাসকেট, এটা খোলা যায়, খুলে আপনি পরিষ্কার করতে পারবেন। খুবই আকর্ষণীয় কালার, বাস্তবে আরও অনেক সুন্দর। 100% গ্লাস ডোর এবং ফ্রেমটা হেভি প্লাস্টিক মেটালের, মরিচা ধরার সুযোগ নেই দরজায়। টোটাল ফ্রিজের কালারটি দেখছেন, অসাধারণ একটি কালার। ফ্রিজের সাইড প্যানেল দেখছেন, মরিচা ধরার সুযোগ নেই, উপরে পলি র্যাপিং করা। খুবই সুন্দর একটি কালার, মিনিস্টার ব্ল্যাকবেরি কালার, খুবই সুন্দর। তো এটার রেগুলার প্রাইস 252 মডেল 43,500 টাকা, 7% ডিসকাউন্ট 39,900 টাকা। এখন যে অফার রয়েছে, সাথে পাবেন 5,000 টাকার গিফট ভাউচার, এটা দিয়ে অন্য অন্য প্রোডাক্ট নিতে পারবেন এবং ক্যাশ কিস্তি দুভাবেই নিতে পারবেন। খুবই আকর্ষণীয় কালার এবং সাথে দুটি ওয়াটার পট ফ্রি। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।